আজকে আমাদের এখানে হামজা সরি ইয়াসিন হাজির হয়েছে। সে অনেক পাখির ডাক জানে, যেমন কোকিলের ডাক। বলো, ডাকো। আরেকটা। আর আর পারে না, দুইটা। আরো আরো দেখো কাকের ডাক, তুমি তো অনেক পারো। না না, হয় না, এই কোকিলের ডাক। মনের ডাক পারো? ও মাত্র শিখলো। ওর বয়স, তোমার বয়স জানি কত ভাইয়া? 9 বছর, ক্লাস 4-এ পড়ে, শুনছেন? আর আমার 12। আমি 6-এ পড়ি। আবার বলো, কোকিল আর কুকু কুকুর। একবারে চিকন সুর থেকে যে মোটা করে না কোকিল, ওটা আবার করো একবারে। কেমনে? ও যে কুকু কু করতে করতে ছোট করে না সুরটা, আস্তে আস্তে, মানে অনেক চিৎকার দিয়ে বলে, যেমন কু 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 ওরকম করে না, ওটা বলে। হ্যাঁ, যেভাবে। কোকিলে এই কুকু কুকু ডাকতে হবে। হ্যাঁ, ওইটাই। আর আর এই পাখিগুলা এই বউ কথা কোন সময় গরমে ডাকে না, আর বসন্তকাল হলো আপনাদের কোকিল ডাকে। এখন সো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেলকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন ওর জন্য। সো গাইস।